হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি আমার মেয়ের যত খেলনা কালেকশন আছে মোটামুটি সেগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। অজস্র খেলনা, তো তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম। তো তোমরা নিশ্চয়ই দেখো, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর সাবস্ক্রাইব তো করোই। তো দেখো, ফার্স্টেই এটা একটা মেকআপ বক্স। তো এর মধ্যে কি আছে দেখি। এর মধ্যে কি আছে? এর মধ্যে মেকআপের জায়গায় কাগজ ভরে রেখে দিয়েছে। খালি মেকআপের কোনো জিনিস নেই। তো দেখো, তোমাদের দেখালাম যে মেকআপ বক্সের মধ্যে কি কি ভরা আছে। আসল মেকআপের একটা জিনিসও নেই। আসতো, দেখছি যদি পাই। এই যে এর মধ্যে একটা আইশ্যাডো, তো সব আলাদা আলাদা করে আছে, খুঁজে খুঁজে পেলে তোমাদের দেখাচ্ছি। আর এই একটা হেয়ার ড্রায়ার, সেটারও এখানে একটা কিছু একটা ছিল, তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে আছে, কিছুই নেই। তারপরে দেখছি, খুঁজে পেলে একটা একটা করে দেখাচ্ছি। আর এবার দেখো, এটা একটা ডক্টর কালেকশন, মানে ডক্টর সেট আর কি যেটা বলে। তো এটার মধ্যেও ফাঁকাই লাগছে। দেখো, এটার মধ্যে কিছুই নেই, শুধু একটা থার্মোমিটার আছে। আর এইটা একটা কিছু আছে ডক্টরের, এই একটা চামচ আছে। আর তেলে আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। এরকম অবস্থা। এরপরে দেখো, এইটা তো জানোই তোমরা, যে সেই ব্লগস নানান রকম বানায়। তো এটা একটা আছে। এটা একটা ছোট্ট গাড়ি, একটা ব্রাশের সাথে এটা ফ্রি পেয়েছিল, তো এটা আছে। তো এই একটা গেল। হ্যাঁ দেখো, আরেকটা মেকআপ কালেকশন ওর আছে, ওটা হারিয়ে ফেলেছে বলে আরেকটা কিনেছিল। তো এটার মধ্যে তাও কিছুটা আছে, আসতো। এটা আমারই ফেস পাউডারের ভাঙা, গোটা দিয়েছিলাম, কিন্তু গোটা এখন আর নেই, পুরো ভেঙে গেছে। এটা আরেকটা খালি দিয়েছি, তো এটা এখনো অবধি আছে। ভিতরের পাফ নেই, তবে আয়নাটা আছে। চিরুনি, এইটা দেখো, আমার মেয়েকে একটা পুজোর সময় কিনে দিয়েছিলাম, একটা ব্রেসলেট, তো সেটা খেলনার মধ্যে ঢুকে গেছে। আর এটা যে তোমাদের অর্ধেকটা দেখালাম, সেটার অর্ধেকটা এখানে আছে। আর এটা আরেকটা মেকআপের কিছু আছে। এটা আরেকটা চিরুনি, ব্রাশ। এর মধ্যে আবার ডক্টর কালেকশনের ইনজেকশন আছে। কাজল শেষ হয়ে গেছে, তো আমি দিয়ে দিয়েছিলাম। এই আছে, আস্তে আস্তে দেখাচ্ছি আরো যদি কিছু বেরোচ্ছে। তো এবার দেখো, এটা একটা টিফিন বক্স। ফার্স্ট যখন আমার মেয়ে স্কুলে ভর্তি হয়, তো এটা আমি দিয়েছিলাম। তো তারপর থেকে এটা এখন খেলনা বাটির মধ্যে ঢুকে পড়েছে। এটা এখন পুতুলকে খাওয়ানো হয়। আচ্ছা, এটা একটা দেখো, লাইট জ্বলছে। এটা আবার অনেক রকমের লাইট জ্বলে, দেখো, এরকম ভাবে, আবার এরকম ভাবে। বন্ধ হয়ে গেল। জাদু কাঠি, বেশ সুন্দর। এই যে
এইটা একটা টকিং টম। তো টকিং টম কিন্তু অনেক কিছু বলে, যা বলবে তাই ও বলবে। দেখো হ্যালো, টাচ করেছি সেই জন্য বলছি। তো এটা একটা টকিং টম। তো এইবার দেখো এটা আরও কিছু রকমের ব্লগস, এটাও এক রকমের ব্লগ, যেরকম আগে তোমাদের একটা দেখালাম, এটা আরেক রকমের ব্লগস। এটাতে তোমার বেশ ভালো, এটাকে সাজালে তোমার নানান রকমের আলফাবেট দেওয়া আছে। আলফাবেট এটা যেরকম দেখো এরকম আলফাবেট দেওয়া আছে প্রত্যেকটাতে। ঠিকমতো যদি সাজানো হয় পুরো 1 থেকে 10 অবধি পুরো সিরিয়ালি চলে আসবে। আবার এক একটা যেরকম এখানে আবার লেখাও আছে, দেখো বি ফর বয় এরকমভাবে লেখা আছে। আবার এগুলো দিয়ে এক একটা সাজিয়ে ওয়ার্ডও তৈরি করা যাবে, বেশ ভালো এটা সাজালে। আরেকটা দেখো, এটা একটা পকেট, পকেট না কিছু বলে, এই যে বেশ টাইম পাসের জন্য ভালোই। আর এই দেখো ফোন, ফোন সুন্দর। এটা আবার মিউজিকও হতো, কিন্তু সেটা আর আসতো নেই, ব্যাটারি সব খুলে ফেলেছে, তোমাদের দেখাতে পারলাম না কীরকম মিউজিক হয়। আর এগুলো ছোটোখাটো খেলনা দেখো। ও মেকআপ বক্সের থেকে আয়না বেরোলো, এখানে একটা চিট সিস্টেম ছিল, তো সেটা এখন আর নেই। এইবার দেখো বন্ধুরা সব থেকে সুন্দর আর ইন্টারেস্টিং খেলনা। তো এই একটা ট্রে ছিল, এটার মধ্যে পিৎজার সমস্ত পিৎজা বার্গার সব হয়, সেগুলো সব সাজানো শুদ্ধ ট্রেটা কেনা হয়েছিল, তো সেগুলো এখন আসতো নেই, টুকরো টুকরো হয়তো আছে। এই যে এই একটা টুকরো বেঁচেছে, এটা মনে হয় বার্গারের। এই একটা কিছু আছে, এগুলো সব একসাথে ছিল, তো সেগুলো আসতো নেই, এই তোমাদের সাজিয়ে সুন্দর করে দেখাতে পারছি না। হ্যাঁ এটা ছিল একটা পপকর্ন, তো এরকমভাবে অনেক সুন্দর করে সাজানো ছিল, সেগুলো তোমাদের আর দেখাতে পারছি না কারণ সেগুলো সব এদিক ওদিক হয়ে আছে। আবার এক জায়গায় যদি করতে পারি, ঘরে যদি থাকে, তাহলে তোমাদেরকে আবার একদিন দেখাবো। আর এইটা একটা খেলনা দেখো, এটা একটা কিচেন সেট, খুবই সুন্দর, দেখো কি সুন্দর। এটার একটা ঢাকনা আছে, তো সেটা এখন আমি পাচ্ছি না, খুঁজে না আছে। এই যে দেখো ঢাকনাটা, দেখো বেশ সুন্দর না দেখতে, একদম প্রেশার কুকার লাগছে, খুবই সুন্দর। দেখো দেখো কি সুন্দর একটা তাওয়া, কড়াই, আর তার সাথে রান্না করার জন্য আবার খুন্তি আছে, দেখো হাতা আছে, দেখো বেশ সুন্দর না দেখতে, দেখতে খুবই সুন্দর। প্লেট দেখো, চুড়ি, আরেকটা জিনিস খুব সুন্দর আছে, দেখাচ্ছি পুরো তোমাদের লাগিয়ে। এই যে এটা ঢাকনাটা আমি এখন পাচ্ছি না খুঁজে, এটা একটা মিক্সি দেখো, এটার উপরে একটা ঢাকনা আছে, ওটা পেলে আমি দেখাচ্ছি। এটা একটা ঢাকনা আছে ছোট্ট মতো, আর এখানে এভাবে ঘুরবে, এটা এইভাবে ঘোরালে মিক্সি একটা দেখো ছোট্ট মতো, খুব সুন্দর। হ্যাঁ পেয়েছি ঢাকনাটা, এই দেখো ঢাকনাটা, সুন্দর না দেখতে, খুব সুন্দর। এগুলো দেখে আমাদের নিজেদেরই খেলতে ইচ্ছা করে, মানে আমার তো খুব খেলতে ইচ্ছা করে যে আমি খেলতে বসে যাই, আমাদের টাইমে তো এরকম ছিল না। এত সুন্দর, মনে হচ্ছে সত্যিকারের মিক্সি। দেখো এখানে আবার কিছুটা বাক্সের মধ্যে কি করেছে, এর মধ্যে আবার ডাল ভরে রেখেছে, ওগুলো দিয়ে প্রতিদিনও রান্না করে। এইটা একটা কিছুর খেলনা ছিল,
এটা এখন বুঝতে পারছি না কিসের। এবার দেখো বন্ধুরা, এটা একটা আইসক্রিম পার্লার, আইসক্রিম সমস্ত আছে দেখো, কিন্তু অর্ধেক জিনিস নেই, পুরোটা তোমাদের দেখাতে পাচ্ছি না। দেখো দেখতে কি সুন্দর। আর এটা একটা মিউজিকও জ্বলে, তবে ওটারও ব্যাটারি একদম ডাউন হয়ে গেছে, সেটাও তোমাদের শোনাতে পাচ্ছি না। তবে জিনিসটা দেখো কত সুন্দর, এটা আবার এরকম চলেও। তো অর্ধেক জিনিস নেই, এটা পুরো ভর্তি ছিল। দেখো এর ভিতরে এই যে এরকম আইসক্রিমগুলো ছিল দেখো। তো এর মধ্যে এখানে একটা এখানে তিনটে, একটাও আস্ত নেই। এই যে এরকম ললিপপ আছে দেখো, ছোট ছোট্ট দেখো এরকম ললিপপ আছে। তো এই কটাই বেঁচেছে। তার মধ্যে এটা একটা ছিল, ওই আইসক্রিমের পার্লারের আইসক্রিমের ওটার মধ্যেই ছিল একটা চকলেট ক্যাডবেরিজ। আর হ্যাঁ, তোমাদের যে কিচেন সেটটা দেখালাম, তো কিচেন সেটের মধ্যে এটা দেখানো হয়নি। দেখো সব থেকে দরকারি জিনিস, কি সুন্দর গ্যাসটা দেখো, এখানে সুইচ আছে, এখানে বসিয়ে রান্না করবে। কত সুন্দর জিনিসটা, তাই না বন্ধুরা? আর ওই যে তোমাদের ছুরি দেখালাম, তো ওই ছুরির সাথে আবার বোর্ড আছে, এটাতে রেখে রেখে সবজি কাটার জন্য বোর্ড। ট্রে, এই সমস্ত, এগুলো তো দেখিয়েছি। আর আরেকটা জিনিস দেখো, আমরা বাইরে ঘুরতে গেছিলাম তখন এইটা কিনেছি। এটা এইভাবে চলে, এইভাবে রাস্তায় নিয়ে নিয়ে যেতে পারে, এইভাবে চলবে রাস্তাতে। আর এটা লাইটও জ্বলে, লাইটটা তোমাদের দেখাবো। এটারও ব্যাটারি মনে হয় শেষ হয়ে গেছে, সেটা জ্বলছে না। লাইট জ্বলতো এটা সবুজ সবুজ। তো বন্ধুরা, আজকে আমার মেয়ের এত খেলনা কালেকশন দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে আমার মেয়ের আরও খেলনা, আরও যা যা আছে তোমাদের আবার সেগুলো আমি আরও যা যা আমি দেখাতে পারলাম না সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের খেলনা কালেকশন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা অবশ্যই, প্লিজ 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 বন্ধুরা। ওকে, আজকের মতো এখানেই আমি আমার টয় কালেকশন শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থেকো। ওকে, আবার একটা কোনো অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো আজকের মতো টাটা।